সময়ের পরিক্রমায় প্রতিনিয়ত আমাদের রুচির পরিবর্তন ঘটছে অভ্যাসের পরিবর্তন। আগে আমাদের বাসায় সাধারণত একটা 2 ডোর ফ্রিজের সাথে একটা চেস্ট ফ্রিজ বা ডিপ ফ্রিজ বলে আমরা যেটা চিনি সেটাই থাকতো। এখন সেই জায়গা দখল করে নিচ্ছে বিশাল সাইজের সাইড বাই সাইড রেফ্রিজারেটরগুলো। বিশাল স্পেসের জন্য খাবার স্টোরেজের পারপাস যেমন সার্ভ করছে, একই সাথে আপনার ঘরের ইন্টেরিয়রকেও বদলে দিচ্ছে অনেকখানি। হাই, আমি নীলপুরি জাহান। আজকে চলে এসেছি স্যামসাং স্মার্ট প্লাজায়। আজকে আপনাদের জানাবো স্যামসাং এর 700 লিটার সাইজের RS72 মডেলের সাইড বাই সাইড রেফ্রিজারেটর নিয়ে। এর মেইন ফিচারটি হলো এর স্পেস ম্যাক্স টেকনোলজি। স্পেস ম্যাক্স টেকনোলজিতে ব্যবহার করা হয়েছে হাই এফিসিয়েন্সি ফোমিং টেকনোলজি, যার ফলে রেফ্রিজারেটরটির বাইরের সাইজ অপরিবর্তিত থাকবে, কিন্তু ভেতরে আগের সাইড বাই সাইড রেফ্রিজারেটরের তুলনায় অনেক বেশি স্পেস পাওয়া যাবে। ফুড স্টোরেজও বেশি করা যাবে এবং এটার যে স্লিক এবং সিমলেস ডিজাইন সেটা কিন্তু আপনার ইন্টেরিয়রেও একটা এলিগেন্ট লুক নিয়ে আসবে। এই সাইড বাই সাইড রেফ্রিজারেটরটিতে রয়েছে অল অ্যারাউন্ড কুলিং সিস্টেম, যার ফলে ফ্রিজের চারদিকে সমানভাবে ঠান্ডা নিশ্চিত করবে। আপনার খাবার থাকবে বেশি সময় পর্যন্ত ফ্রেশ অ্যান্ড ডেলিশিয়াস। এর পাওয়ার কুল এবং পাওয়ার ফ্রিজ ফাংশন খাবারকে দ্রুত ঠান্ডা করতে এবং জমাট বাঁধতে সাহায্য করে। এতে থাকা ডিওডোরাইজিং ফিল্টার ফ্রিজারের অপ্রীতিকর গন্ধকে নিউট্রালাইজ করবে। অ্যাজ এ রেজাল্ট ইউর ফ্রিজার উইল স্মেল ফ্রেশ অ্যান্ড ক্লিন। এই রেফ্রিজারেটরটিতে রয়েছে ডিজিটাল ইনভার্টার টেকনোলজি, যা এনার্জি এফিসিয়েন্সি নিশ্চিত করে। এই ডিজিটাল ইনভার্টার কম্প্রেসরে আপনি পাচ্ছেন 20 বছরের ওয়ারেন্টি। আপনি যে কোনো স্যামসাং স্মার্ট প্লাজা থেকে যদি এই রেফ্রিজারেটর কিনে নেন, তাহলে আপনি পেতে পারেন 0% EMI, সহজ কিস্তি সুবিধা, ফ্রি ডেলিভারি এবং ইনস্টলেশন সুবিধা। আপনিও চলে আসতে পারেন স্যামসাং স্মার্ট প্লাজা আর নিয়ে নিতে পারেন অত্যাধুনিক প্রযুক্তির এই RS72 মডেলের সুবিশাল সাইড বাই সাইড রেফ্রিজারেটরটি। It will be a smart choice if you want to uplift your kitchen decor and experience the best in freezing technology. Samsung, experience the best.